তো অমৃতের মতনই একেবারে টেস্ট। অমৃত চিনো, অমৃত একেবারে সেই রকম অমৃত অমৃত। তো হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে এটাকে নিয়ে খেলবো। এ নাকি ছেলেদের মুড হাগু সব কিছু কেনে, ঠিক আছে, শুধুমাত্র একটা ফলোয়ার্স আর এবং কি ভিউজ পাওয়ার জন্য। এদের কথা বলবো কি, এরা হচ্ছে টিকটকার, ঠিক আছে। তো আজকে এদেরকে নিয়ে খেলবো। আজকে এদেরকে নিয়ে এমন ফুটকি মারা দেবো না একে, যে মুদ খাওয়া কি এবং হাগু খাওয়া কি সেটাই ভুলে যাবে। তো কিসের দেরি করতেছি, ভিডিও স্টার্ট করে এই মামু ইন্ট্রো লাগা। অন বাঙালি অন ইউটিউব ভিডিও, ঠিক আছে। তো আজকে খেলবে এটাকে নিয়ে। আমি তো সবার প্রথমেই বলে দিছি এ ছেলেদের মুদ হাগু খেতে বেজান পছন্দ করে। তো আজকে একে আমি খাওয়াবো, সবাই খাওয়াবো, ঠিক আছে। তো অমৃতের মতনই একেবারে টেস্ট। অমৃত চিনো, অমৃত একেবারে সেই রকম অমৃত অমৃত। বিশ্বাস কর, তুই আমার সামনে আইতে যদি তোকে আমি শুধু মুদ হাগু এসব খাওয়াইতাম না, আমারটা ঢুকাই তোকে হাঁচি দেবাইতাম। ঠিক আছে, দুইটা পম্পম ছিল, দুইটা পম্পম ছিল, দুইটা পম্পম। আমার বয়ফ্রেন্ড জনি দুনোটাই খাইয়ালাই। ইস রে, আমি মনে করছি তো আমার লাগে রাখবো। তো দেখি এসব কি বলতেছে যে জনি তার নাকি দুটা পম্পম খেয়ে নিছে। ওয়েট, নো প্রবলেম। জনি সিং পম্পম খেয়েছে তো কি হয়েছে? মুতার জায়গায় তো আমি গুতাতা মারতে পারবো। সবাই তো পারবে যারা আমার অডিয়েন্সরা আছে। কি তোমরা সম্বন্ধে কি পম্পম নিচে কোনো প্রবলেম আছে? মুতার জায়গায় তো গুতা মারতে পারবে, এটা তো নিতে পারছে না জনি সিং এ। কে বলছে সোনা কালো হয়? সোনা তো সোনাই হয় রে ভাই। সোনার কত দাম? কে বলিছে সোনা কালো? সোনা তো গোল্ডেন কালার হয়। বলছে সোনা কালো? তোমার মতন যে পাগল আর ছাগল সেই বলবে সোনা কালো, ঠিক আছে, কিন্তু তোমার মতন সোনা পেলে সোনাই হয়ে যাবে কম দাম। আজকে রোস্ট ভিডিও অতটুকুই থাকুক। তো আমি এটা আমার লাইফে ফার্স্ট টাইম আমি রোস্ট ভিডিও করছি, তাই জন্য আমি একটু ছোটো রোস্ট ভিডিও বানাইছি, ঠিক আছে। তো আমি ভিডিওতে কোনো কিছু বলে থাকি যদি এবং কি কোনো কিছু তোমাদের মনে ধরে যদি, তো প্লিজ এটাকে ইগনোর করবেন। আর ভিডিও ভালো লাগে যদি সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকন প্রেস করবেন। তো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো অনেক শীঘ্রই।